হাই বন্ধুরা, ওয়েলকাম টু মাই ব্লগ চ্যানেল ট্রাভেল উইথ প্রীতম। চলে এসেছি তোমাদের কাছে কাশ্মীর ব্লগের চতুর্থ পার্ট নিয়ে। লাস্ট পার্টে তোমরা দেখেছো আমরা সোনমার্গে গিয়েছিলাম, সেখানে গিয়ে প্রচুর বরফ পেয়েছি, প্লাস আমরা স্লেজ রাইড করে দুটো ভিউ পয়েন্ট দেখেছি। সোনমার্গের সমস্ত ডিটেলস, মানে কত করে স্লেজ রাইড নিল, স্নো বাইকের প্রাইস, সমস্ত কিছু তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি লাস্ট ভিডিওতে। তাই যদি আগের ভিডিওটা মিস করে গিয়ে থাকো তাহলে তাড়াতাড়ি গিয়ে আগের ভিডিওটা দেখে নিয়ে চলে আসো, কারণ আমরা আমাদের 1 ঘন্টার ফ্রি শিকারা রাইড করার জন্য প্রস্তুত। আমরা ব্রেকফাস্ট করে সকাল 8:30 নাগাদ উঠে পড়লাম শিকারাতে। তোমাদের শ্রীনগর আসার দিন বলেছিলাম এই 1 ঘন্টার রাইডটা আমাদের ফ্রি ছিল প্যাকেজের সাথে। পুরো প্যাকেজ ডিটেলসটাই তোমাদের সাথে শেয়ার করব আগের ভিডিওগুলোতে, তাই দেখতে থাকো। সকালবেলা হালকা রোদ্দুরে ডাল লেকে শিকারাতে করে যাওয়াটা কিন্তু বেশ উপভোগ করার মতো। ঠান্ডাও বেশি লাগছিল না গায়ে রোদ্দুর পড়ার জন্য। যেতে যেতে অনেক কিছুই দেখার মতো ছিল। তার মধ্যে এক হলো এই জলের মধ্যে ভাসমান ছোট্ট খাবারের দোকান ট্রাই অ্যান্ড টেস্ট নামে, দেখতে পাচ্ছ, বা ছোটখাটো রেস্টুরেন্টও বলতে পারো, যেটা এখন বন্ধ। বাট এখানে তোমরা যদি বিকালের টাইমে আসো তাহলে এখান থেকে তোমরা বসে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাইজ, ছবি দেখতে পাচ্ছ, এগুলো সব আনন্দ করে উপভোগ করতে পারবে। দ্বিতীয় যে জিনিসটা ছিল সেটা হচ্ছে এই শিকারা ফার্স্ট এড। এটা হচ্ছে একটা ফার্স্ট এড শিকারা, দেখতে পাচ্ছ। তো কোনো রকম শারীরিক অসুস্থতা কারোর হলে এখান থেকে মেডিসিনের ব্যবস্থাও ছিল। যেতে যেতে দেখতে পাবে এরকম অনেক শিকারা তোমার শিকারার কাছাকাছি চলে আসছে। তো দেখতে পাচ্ছ এখানে শাল, শাড়ি, কাপড়, এরকম কাওয়া প্রচুর জিনিসপত্র বিক্রির জন্য এরা এরকম ভাবে ঘুরে বেড়ায়। তো এখানে দাম কিন্তু খুব বেশি, তাই বুঝে শুনে নেওয়াটাই বেটার। যেটা বলেছিলাম তোমাদের, দরদাম করে জিনিসপত্র নেওয়া উচিত। ক্রমে আমাদের শিকারা চললো ডাল লেকের আরো ভিতরের দিকে, যেখানে আমরা দেখতে পেলাম জলে ভাসমান দোকানপাট। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু যানবাহন আছে কাছে দূরে যাওয়ার জন্য, যেমন সাইকেল, স্কুটি বলো, বাইক বলো, বা 4 চাকা গাড়ি বলো। তেমনি এখানে ডাল লেকের মানুষদের প্রত্যেকের কাছেই একটা করে শিকারা আছে যাওয়া আসা করার জন্য। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর দোকানপাট এখানে। যদিও আমরা ভিতরে গিয়ে দেখিনি, তাই কিরকম দাম এখানে জিনিসপত্রের খুব একটা আইডিয়া নেই, বাট বেশিই হবে। যেটা বলেছিলাম, দরাদরি না করলে কিন্তু কাশ্মীরে ঠকে যাওয়াটা খুব স্বাভাবিক। আরো একটা সুন্দর জিনিস দেখলাম, এই যে মানুষটাকে দেখছো, ইনি ডাল লেকের ভিতর থেকে ঘাস জাতীয় জিনিসগুলোকে তুলছেন নিজের শিকারা বা ছোট নৌকাতে, এবং এগুলো হচ্ছে চাষের জমিতে দেওয়া হয় যাতে ফসল ভালো হয়। কি অপূর্ব! 1 ঘন্টা কখন কেটে গেল বুঝতে পারলাম না। ডাল লেকের এই অপূর্ব শোভা আর কোনোদিন সামনে থেকে দেখতে পাবো কিনা জানি না, তবে এখানকার এরকম অনেক স্মৃতি মোবাইলে আবদ্ধ করে নিয়ে আমরা হাউস বোটে ফিরে এলাম। এখানে চেক আউট করে আমরা শিকারা করে যাব ওই পারে। সেখানে আমাদের আমির ভাই ওয়েট করছে আমাদেরকে আমাদের পরবর্তী গন্তব্য গুলমার্গে নিয়ে যাওয়ার জন্য। তাই এবার ডাল লেককে বিদায় করে আমরা চললাম গুলমার্গের উদ্দেশ্যে। হাই বন্ধুরা, গুড মর্নিং। তো এখন টাইম হয়েছে 10টা 22। তো আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে, শিকারা রাইড ছিল আজকে ফ্রি শিকারা রাইড, আমরা 1 ঘন্টার কমপ্লিট করে এখন যাচ্ছি হচ্ছে আমরা গুলমার্গের দিকে। কালকে সোনমার্গ গেছিলাম, আজকে গুলমার্গ যাব। তো গুলমার্গ এখান থেকে 2 থেকে 2.5 ঘন্টা লাগবে। তো এই ব্যাগ ফ্যাগ গোছানো হচ্ছে, ওপরে রাখা হচ্ছে গাড়িতে, দেখতে পাচ্ছ দাদা ব্যাগ ফ্যাগ তুলছে। তো যা গুলমার্গ। কালকে আমাদের গন্ডোলা রাইড বুক আছে। গন্ডোলা রাইড কালকে প্রথম স্লটটা নিয়েছি। আমি বলে দেবো সব কীভাবে কি ডিটেলসে করতে হয়, ওয়েবসাইটের লিঙ্ক ফিঙ্ক সব দিয়ে দেবো, চিন্তা করো না। গুলমার্গ হলো জম্মু কাশ্মীরের এক জনপ্রিয় হিল স্টেশন। গুল কথাটার অর্থ হলো ফুল, আর মার্গ মানে হলো ভূমি বা তৃণভূমি, অর্থাৎ ফুলের ভূমি বা মাঠও বলা যেতে পারে। জানা যায় মুঘল সম্রাট জাহাঙ্গীর 21 রকমের আলাদা আলাদা ফুল সংগ্রহ করেছিলেন তার এই গুলমার্গের বাগানে। এই গুলমার্গ আবার ব্রিটিশদের গরমের ছুটি কাটানোর জায়গা ছিল। এখানে তারা গলফ কোর্স বানিয়েছিলেন এবং তার সাথে সাথে স্কি ক্লাবও খোলা ছিল। গুলমার্গ ঢোকার পথটা পুরোটাই, মানে পুরো রাস্তাটাই সাপের মতো পেঁচিয়ে পেঁচিয়ে ওঠার মতো ছিল, মানে অনেকটা ঘুরে ঘুরে পাহাড়ে ওঠার মতো। ঘুরে ঘুরে বেশ খানিকটা উপরে ওঠার পর আমরা বরফ দেখতে পেলাম। এবারের এই দৃশ্যটা আরো সুন্দর লাগছিল। বড় বড় দেবদারু গাছ আর তার নিচে বরফ, আর আমরা চলেছি তার মধ্যে দিয়ে।
এই বন্ধুরা, আমরা এখন গুলমার্গে ঢুকে গেছি। একটা ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি। এখানে দারুণ লাগছে। এখান থেকে ভিউ পয়েন্টটা আমি দেখাচ্ছি যতটা পারছি। দাঁড়াও ক্যামেরাটা। দিস ইজ দ্য ভিউ অফ গুলমার্গ। গুলমার্গের ভিউটা দেখো কি অপূর্ব লাগছে। তো এখন আমরা এখান থেকে হোটেলে যাচ্ছি। আফরাত কি নাম হোটেলের, ডিটেলসে দিয়ে দেবো আমি। তো ওখানে হোটেলে জিনিসপত্র রেখে আমরা বেরোবো বাইরে সাইট সিন করতে। ঠিক আছে, মোটামুটি আমরা 8 থেকে 9 হাজার ফিট ডিস্টেন্সে আছি অলরেডি। ঠিক আছে, মেঘ ফেক খুব সামনে থেকে দেখা যাচ্ছে এখানে। দেখতে দেখতে আমরা চলে এলাম গুলমার্গে। কিছুক্ষণ আগে আমি বলছিলাম গুলমার্গ কথার অর্থ হলো ফুলের ভূমি বা ফুলের মাঠ এই ধরনের, কিন্তু তোমরা বলতে পারো এখানে শুধু বরফই দেখা যাচ্ছে। তাই ফুলের সৌন্দর্য উপভোগ করতে হলে কিন্তু তোমাদের আসতে হবে এপ্রিল মের সময়, তখন টিউলিপও দেখতে পাবে। এই হচ্ছে আমাদের হোটেল আফার ওয়ার্ড। ভুলভাল নাম বলছিলাম কিছুক্ষণ আগে। যাই হোক, চলো ভিতরে যাওয়া যাক, হোটেলটা দেখাই তোমাদের। চেক ইন করে আমরা রুমের দিকে এগোলাম। আমাদের দুটো রুম নেওয়া ছিল, দেখতে পাচ্ছ রুমের মধ্যে। এখানে বেড হিটারও ছিল, বেড গরম করার জন্য, মানে এত ঠান্ডা ছিল। তবে পর্দা খুলে বাইরের ভিউটা জাস্ট দেখার মতো ছিল, অপূর্ব। তো চলো লাঞ্চ করে নিয়ে বেরোতে হবে আমাদের। এই গাইস, সেখানে ঠান্ডা বেশ ভালো রকম, আর রোদ্দুরটাও সেরকমভাবে ওঠেনি। খুব ভালো ঠান্ডা লাগছে। দেখতে পাচ্ছ টুপি ফুপি পরে নিয়েছি, এই ক্যাপ আছে, এই জ্যাকেটের টুপি পরে নিয়েছি। তো এখন আমরা একটু রাইড করব, একটু বাইক রাইড করব। লাঞ্চ করে নিয়ে আমরা বাইরে চলে এলাম। আর এই হলো আমাদের ইটিভি বাইক, যেটা করে আমাদের 1 ঘন্টার জন্য ঘোরাবে। 2500 করে বলেছিল, অনেক দরদাম করে সেটাকে 1500 করে করা হয়েছে এক একটা বাইকে। এই হলো আমার গাড়ি, এই কালোটায় করে আমি যাব। চলো যাওয়া যাক। জীবনে প্রথমবার ইটিভি বাইকে চড়ে বেশ ভালোই লাগছিল। কিছু দূর গিয়েই ভালো মতো বরফ দেখতে পেলাম। আকাশ পুরো মেঘলা ছিল, তাই বাইকে যেতে যেতে ভালো রকমের ঠান্ডা লাগছিল। আর আমার হাতে গ্লাভসও ছিল না। দেখতে পাচ্ছ পিছনে সবাই আসছে। কিছু দূর যাওয়ার পর দাদা আমাকে চালাতে বললো বাইকটা, আর দাদা বাইকে বসে পিছনে ব্লগ করছিল। এই যে আমি এখন চালাচ্ছি, খুব আস্তে আস্তে, ভয় লাগছিল। বেশি স্পিড তুলিনি, অল্প একটু চালিয়েছি। তবে এই রাস্তাগুলো দেখতে পাচ্ছিলে, রাস্তাগুলো পুরোটাই এই ইটিভি বাইক যাওয়ার জন্যই, তাই খুব একটা অসুবিধা হয়নি। আমরা যেতে যেতে গলফ কোর্স, চার্চ, মহারানী টেম্পল সবকটা দেখতে দেখতে গেছিলাম, কোনোটাতেই নামিনি। দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, আশা করি বুঝতে পারছো। তো আমাদের জ্যাকেট ফ্যাকেট ভিজে গেছিল। খুব জোরে বৃষ্টি হয়নি, তবে বেশ ভালোই হচ্ছিল বেশ কিছুক্ষণের জন্য। ফেরার পথে দাদা খুব তাড়াতাড়ি চালিয়ে নিয়ে আসছিল, যতটা বৃষ্টিতে কম ভেজে যায়। দেখতে পাচ্ছ দূর থেকে বৃষ্টিটা অনেকটা স্নোফলের মতো লাগছিল, বাট বৃষ্টি হচ্ছিল। বাট দূরে পাহাড়টা মেঘলা ওপরে, জাস্ট অসাধারণ লাগছিল। হাই বন্ধুরা, তো বাইক রাইড করে আমরা এখন এসে গেছি গুলমার্গের। এই সামনে একটু হাঁটতে বেরিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। একটু পরে এখন যাচ্ছি রুমের দিকে, রেস্ট নেব। কারণ ওই গাড়ি করে ঘুরে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্লাস বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টিতেও ভিজে ভিজে গেছি। তো এখন আর কি হোটেলের দিকে যাচ্ছি। আজকের মতো আর কোনো প্রোগ্রাম নেই, রুমে গিয়ে রেস্ট করব। কালকে সকালবেলা 9টার স্লটে গন্ডোলা রাইড বুক আছে। কালকে রাত্রিবেলা বুক করেছি গন্ডোলা রাইড। আর টোটাল 4400 পড়েছে আমাদের 6জনের, 740 টাকা করে টিকিট। গন্ডোলা রাইডে যাব, ওখানে কেবল কার করে নিয়ে যাবে অনেকটা ওপরে। ওটা দুটো ফেজে হয় গন্ডোলা রাইড। একটা হচ্ছে তোমার প্রথম ফেজে নিয়ে যাবে হচ্ছে তোমার একটা পয়েন্ট অবধি, যেখানে 7000-8000 ফিট বা আর একটু বেশি ওরকম। সেকেন্ড ফেজটা হচ্ছে 950 বা 940 সামথিং, যেখানে তোমাকে 14000 ফিটে নিয়ে যাবে। আর ওখানে ব্রিদিং প্রবলেম কিন্তু হতে পারে, যাদের ব্রিদিং প্রবলেম আছে তারা ইনহেলার ক্যারি করো।
লাগতে পারে। বিকালবেলা চা খেয়ে হোটেলের দিকে রওনা হলাম রেস্ট নেবো বলে, কারণ কালকে সকালে আমাদের আবার যেতে হবে গন্ডোলা রাইডের জন্য। তাই রেডি থেকো ভালো করে। গন্ডোলা রাইড কিভাবে বুক করবে, কোথা থেকে বুক করবে, সমস্ত ডিটেলস নেক্সট ব্লগে শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। বাই বাই।